हेलो गाइस, वेलकम बैक टू माय चैनल। तो गाइस आज के राइडটা হবে বুলেট বাইকের সাথে, বুলেট ক্লাসিক 350। তো গাইস আজকের ভিডিওটা আশা করছি তোমাদের ভালো লাগবে, তো ভিডিওটা পুরোটাই দেখতে থাকো। সো গাইস ফাইনালি বাইকটা আমরা স্টার্ট করে নিয়েছি। তো গাইস যাচ্ছি, দেখো এত লোক দেখছি, অনেক আগে অনেক লোক ঘুরতে বেরিয়ে পড়ছে। তো আমরা সবচেয়ে লাস্ট, তো আমরাও যাচ্ছি, দেখছি এখনও ভিড় কমছে না, রাস্তাতে এখনও ভিড় আছে, কন্টিনিউ চলছে এখনও বাইক। তো এরা অ্যাকচুয়ালি সামনে একটা মেলা হচ্ছে, তো মেলাতে ঘুরতে যাচ্ছে সব। একটা জিনিস কি জানো তো, রাতে রাইড করার মজাটাই আলাদা। তো তোমরাও যদি রাইড করো রাতে, তো অবশ্যই সেফটি হেলমেটটা পরে নেবে, তো পরে তবেই রাইড করবে। গাড়িটার মধ্যে একটা বেবির রিয়াকশান দেখো। তো গাইজ অনেকক্ষণ ধরে দেখছি আমাদের দিকে, আমরা ভিডিও করছি তো আমাদের দিকে দেখছি। জন্য ছোটো ছোটো মজার ভিডিও আমি নিয়ে আসবো, এই চ্যানেলে ডেলি নিয়ে আসবো। তো চ্যানেলটা ফলো করে নেবে অবশ্যই।